হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা টিপস নিয়ে আসলাম। আমরা অনেকে আইফোন ব্যবহার করি, তবে আইফোনের হোম বাটন সম্বন্ধে অনেকেই জানে না। তো আসলে যারা না জানেন তাদের জন্য এই টিপসটা, ঠিক আছে? আইফোনের যে এই হোম বাটন, এটা অনেকেই জানে না, ঠিক আছে? এখানে কিন্তু সব ধরনের অপশন আছে: ওয়াইফাই, ডাটা কালেকশন, ব্লুটুথ, তারপর টস, লাইটের আলো কমানি বাড়ানি, তারপরে সাউন্ড, সব কিছু আছে। তো যারা জানেন না তাদের জন্য এই টিপসটা। তো চলুন আমরা শুরু করি আজ। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে হোম বাটন চালু করবেন। তো প্রথমে সেটিংয়ে যাবেন, তারপরে যাবেন জেনারেল, তারপরে যাবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে যাবেন, তারপর নিচের দিকে যাবেন, এখানে একটা অপশন আছে টাচ, এখানে প্রেস করবেন। তারপরে দেখুন উপরে যে অপশনটা আছে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমার হোম বাটন কিন্তু চলে গেছে, এই দেখেন হোম বাটন আমার চলে আসছে। তো আপনারা চাইলে এইভাবে আপনারাও করতে পারেন, ঠিক আছে? সো এই হোম বাটনটা কিন্তু সেটের জন্য অনেকগুলো কাজ করে। এখানে অনেকগুলো অপশন আপনারা সেটিং করতে পারবেন চাইলে, এইভাবে আপনারা করতে পারেন। সো অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।